নমস্কার ভিউয়ার্স। আজকের আমার এই চ্যানেলে যে বিশেষ একটি আয়ুর্বেদিক ক্লাসিক্যাল আয়ুর্বেদিক মেডিসিন নিয়ে কথা বলবো, তার যে কার্যকারিতা, ব্যবহার, কোন কোন রোগের ক্ষেত্রে আমরা সেটা প্রয়োগ করি, কিভাবে ব্যবহার করলে সেই ওষুধের আরও বেশি কার্যকারিতা আমরা উপকৃত হতে পারি, সেসব নিয়ে বিভিন্নভাবে আলোচনা করব। তবে ভিউয়ার্স, আপনাদের প্রথমে একটু বলেই রাখি, আমরা আর যে সকল আয়ুর্বেদিক মেডিসিন নিয়ে আলোচনা করে থাকি সেগুলি কিন্তু প্রধানত জ্ঞান অর্জন করার জন্য, অর্থাৎ আপনাদের যে নলেজটুকু আছে সেটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করা হয়। কিন্তু সেখানে আমরা বারবার আপনাদের একটা কথাই বলে থাকি যে আপনারা কখনো কিন্তু সেই মেডিসিনগুলি কিনে নিজেদের ক্ষেত্রে ব্যবহার করবেন না। কারণটা হলো এটাই যে আপনার ধরুন সেই ওষুধ গ্রহণ করার মতন আপনার শরীরের পাওয়ার নাও থাকতে পারে, আবার হয়তো এমন বেশি পাওয়ার আপনার শরীরে আছে যে সেই মেডিসিনটি আপনার শরীরে কাজ করবে না। অর্থাৎ এইভাবে কিন্তু মেডিসিন ব্যবহার করলেও আপনার দেখবেন শরীরের মধ্যে কার্যকারিতা কিন্তু যেভাবে হওয়া উচিত ছিল সেভাবে হচ্ছে না। তা সেক্ষেত্রে আমরা আপনাদেরকে অবশ্যই বলে থাকি যে আপনারা যখন কখনো অসুস্থ হবেন, যদি আয়ুর্বেদিক চিকিৎসা করাতে চান, তাহলে অবশ্যই কোনো ডাক্তারবাবুদের সঙ্গে আলোচনা করবেন, তাদেরকে দেখাবেন, ওনারা প্রেসক্রাইব করবেন এবং সেই সঙ্গে আপনার নলেজ শেয়ার করবেন। তাতে ডাক্তারবাবুরা আরও বেশি খুশি হবেন যে আপনি আয়ুর্বেদিক এতটাই আগ্রহী যে আপনিও আয়ুর্বেদিক সম্বন্ধে জানতে চান এবং আপনি কিছু জানেন। সেই ক্ষেত্রে আপনার চিকিৎসাটা কিন্তু আরও বেশি ভালো হবে। এই হচ্ছে ব্যাপার। এবারে আমরা সাধারণত আপনাদের যে চিকিৎসার কথাটা বলে থাকি সেটা হচ্ছে বিভিন্ন রকম চিকিৎসা, এক একটা ওষুধ সম্বন্ধীয়, কোনো রোগ সম্বন্ধীয় যখন আমরা কোনো চিকিৎসা করে থাকি তখন সেখানে কি কি ওষুধ কোন কোন পারপাসে কিভাবে ব্যবহার করলে আপনার এই রোগগুলি সারতে পারে সেটা নিয়ে আলোচনা করি। কিন্তু সেটা ভাববেন না যে আমরা আপনাদেরকে কোনো রকমভাবে চিকিৎসা করার জন্য উপদেশ দিচ্ছি। আমরা কিন্তু অনলি ফর আপনাদের নলেজ বৃদ্ধি করার জন্য কিন্তু এই চিকিৎসাগুলো সম্বন্ধে জ্ঞাত করি। যাই হোক, আজকের যে মেডিসিন নিয়ে আমরা কথা বলবো সেই মেডিসিনটির নামই হচ্ছে কফ কেতু রস। কফ কেতু রস খুবই বিখ্যাত একটি আয়ুর্বেদিক ক্লাসিক্যাল মেডিসিন। এই মেডিসিনটি বটিকা ফর্মেই প্রধানত আমরা পেয়ে থাকি। আদিমকাল থেকে আমরা এই মেডিসিনটি যে মুনি ঋষিরা ব্যবহার করতেন সেই ফর্মে এখনো পর্যন্ত কিন্তু এই মেডিসিনটি তৈরি হয়। আমরা যারা মেডিসিন এখন আয়ুর্বেদিক ক্লাসিক্যাল ব্যবহার করি সেগুলি কিন্তু বহু প্রাচীন মুনি ঋষিরা যেসব ফর্মুলায় সেই সব ওষুধ তৈরি করতেন, ঠিক সেই ফর্মুলাতে সেই উপাদান দিয়ে সেই মেডিসিনগুলো সেইভাবেই তৈরি করা হয়। তার কিন্তু কোনো রকম অন্য কোনো নাম কিন্তু দেওয়া হয় না, অর্থাৎ যেমন নাম ছিল সেই নামে এখনো পর্যন্ত পরিচিত। এর মধ্যে আয়ুর্বেদিক মেডিসিনের মধ্যে কিছু এসেছে যেগুলি ধরুন প্রোপাইটারি মেডিসিন বলা হয়। সেই মেডিসিন কোনো কোনো কোম্পানি নিজের মতন করে তৈরি করেছেন। সেটা কতটা ভালো সেটা সেই কোম্পানির কাছ থেকেই আমরা বেশি বিশদভাবে জানতে পারি। তা কফকেতু রস এমনই একটা মেডিসিন যে মেডিসিনের ব্যবহার এতটাই ভালো, এতটাই আমাদের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত যে আমরা খুব ভালোভাবেই তার কাছ থেকে খুব ভালো উপকার পেয়ে থাকি। বিভিন্ন বেশ কিছু গুরুত্বপূর্ণ গাছ গাছরা দিয়ে আমাদের এই মেডিসিনটি তৈরি করা হয়। এখন এই মেডিসিনের যে ব্যবহার সেটা নিয়েই কথা বলবো যে আমরা কখন ব্যবহার করি। এখন আমরা এই মেডিসিনের যে ব্যবহার সেগুলো নিয়েই আলোচনা করব। প্রথমত দেখুন, সাধারণ যেভাবে আমরা বলে থাকি যে সর্দি কাশি জ্বর, সর্দি কাশি জ্বর আমাদের স্বাভাবিকভাবেই কম, মাঝারি বা খুব বেশি এরকম হয়ে থাকে। অনেকের ক্ষেত্রে দেখবেন যে মাসের মধ্যে 2-3 বার তার সর্দি কাশি জ্বর হয়।
সেটা মাঝারি হতে পারে, কম হতে পারে, বেশি হতে পারে, কিন্তু মাসের মধ্যে 2-3 বার। অনেকে দেখবেন মাসের মধ্যে 2বার কি 1বার, অনেকে দেখবেন প্রতি মাসে 1বার করে হবে। এইরকম যে ডিফারেন্সিয়ালভাবে আমাদের সর্দি কাশি জ্বর হয়ে থাকে, সেটার ক্ষেত্রে আমরা কিন্তু এই কফকেতু রস ব্যবহার করে খুব সুন্দরভাবে এই সমস্যাটা সমাধান করতে পারি। সহজে কিন্তু এই রোগের উপরে আমরা কোনো সারানো সম্ভব হয় না অন্যান্য চিকিৎসায়। অর্থাৎ হচ্ছে তো হচ্ছে, আমরা দেখেছি এমনও পেশেন্ট আছে সে বলা ছোটোবেলা থেকেই আমার এইরকম সমস্যা, কখনোই কমেনি। তাই এই যে সমস্যা সেটা যখন হয় পেশেন্টের, তা পেশেন্টরাও বিভ্রান্ত হয়ে ওঠেন। কিন্তু পেশেন্টদের বলবো আপনারা যদি আয়ুর্বেদিক চিকিৎসা করেন এই ব্যাপারে খুব ভালো ফল পাবেন। অর্থাৎ এই কফকেতু রস বারে বারে সর্দি কাশি ঠান্ডা লেগে যাবার ফলে কিন্তু আমরা ব্যবহার করতে দিই বিভিন্ন পেশেন্টের, এবং সেই ক্ষেত্রে আপনারাও কিন্তু ব্যবহার করতে পারবেন। এবং আমরা বিভিন্নভাবে কফকেতু রস আমরা ব্যবহার করি, সঙ্গে আরও কিছু অন্যান্য মেডিসিনও কিন্তু আমরা এইভাবে ব্যবহার করতে দিই। যাই হোক, কফকেতু রস আমাদের এই সমস্যার সমাধান করার জন্য খুব হেল্পফুল, খুব ভালোভাবে সহযোগিতা করে থাকে। এবারে যেমন ধরুন আমাদের সাইনাস একটা ঠান্ডা বা এইরকম সমস্যার মধ্যে জড়িত। যদি কারো ঠান্ডা লেগে থাকে, ক্রমাগত ঠান্ডা যদি লাগতেই থাকে, তাহলে আমাদের কপালে বিভিন্ন যে বায়ুস্যাকগুলি আছে সেখানে সর্দি জমে জমে সেটা ব্লক হয়ে যায়। তার ফলে সেই সব জায়গাগুলিতে বায়ু চলাচলে ব্যাঘাত ঘটায়, অক্সিজেনের অভাবে ওইখানে যন্ত্রণা হয়, এবং সেটাকে আমরা সাইনাস হিসেবে মেনে নিই। সাইনাস সারাতে কিন্তু খুব কঠিন কাজের মধ্যে একটি কাজ সারানো, কিন্তু আমরা আয়ুর্বেদিক চিকিৎসায় বিভিন্ন পদ্ধতিতে বিভিন্ন আরও কিছু মেডিসিন ব্যবহার করে কিন্তু এই জিনিসটা সারাতে পারি। যাই হোক, এই জিনিসটা সারানোর জন্য, অর্থাৎ সাইনাস সারানোর জন্য কফকেতু রস সঙ্গে আরও কিছু মেডিসিন যোগ করে আমরা যদি প্রয়োগ করি, পেশেন্টকে যদি ঠিক মতন গাইড করা যায়, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে তার সাইনাসের সমস্যা কিন্তু মিটে যাবে। এরপরে যেটা বলবো সেটা হলো ইমিউনিটি সিস্টেম এমনই একটা মহামূল্যবান আমাদের শরীরের সম্পদ, যেটা বাহিরের কোনো শত্রু আমাদের শরীরের ভিতরে প্রবেশ করলে সেই শত্রুকে সম্পূর্ণভাবে বিনাশ করার ক্ষমতাটাই হচ্ছে ইমিউনিটি সিস্টেম। এবার ইমিউনিটি সিস্টেম যদি আমাদের কারোর কম থেকে থাকে, তাহলে সবসময় আমাদের বাইরের শত্রু যখন প্রবেশ করে তখন তাদেরকে সঙ্গে সঙ্গে হয়তো আমরা মেরে ফেলতে না পারলে তখন সেই রোগের প্রকোপে আমাদের কষ্ট পেতে হয় এবং আমরা রোগাগ্রস্ত হয়ে পড়ি। এই রকম ক্ষেত্রে কিন্তু আমরা সবসময় সবাইকে একটাই কথা বলবো যে ইমিউনিটি সিস্টেম সবসময় যাতে খুব প্রবল থাকে, ভালো থাকে, স্ট্রং থাকে, তার জন্য নিয়মিত ব্যায়াম, যোগব্যায়াম, যোগা, শরীরচর্চা, নিয়মিত খাওয়া দাওয়া, এবং যেগুলি খেলে আমাদের ক্ষতি করে সেগুলি না খাওয়া, এবং নিয়মিত মানে ঘুমানো, এবং খাবারগুলিও খুব সুন্দরভাবে পুষ্টিজনক হওয়া প্রয়োজন, যাতে আমাদের শরীরে কোনো রকমভাবে রোগ ব্যাধি যাতে না হয়। যাই হোক, ইমিউনিটি সিস্টেম বৃদ্ধি করতে কিন্তু কফকেতু রস খুব সুন্দরভাবে আমাদের হেল্প করে। কফকেতু রস ইমিউনিটি সিস্টেমটাকে বৃদ্ধি করেই কিন্তু আমাদের এই যে সর্দি কাশি জ্বর বললাম, এটার বিরুদ্ধে একটা ইমিউনিটি সিস্টেম বৃদ্ধি করে ওটাকে সম্পূর্ণভাবে সারাতে সাহায্য করে। এরপরে যেটা বলবো সেটা হলো, আমরা জানি টনসিল আমাদের মুখের ভিতরের দুপাশে দুটো ঠান্ডা লাগলে ফুলে যায় এবং সেগুলি বড় হয় এবং সেই সাথে ব্যথাও হয়। অনেক সময় সেগুলি বাড়াবাড়ি হয়ে গেলে খুব ক্ষতিও করে। সাইনাসের সমস্যা, টনসিলের সমস্যা, ইমিউনিটি সিস্টেমের সমস্যা সমাধান করা সম্ভব হয় এই কফকেতু রসের মাধ্যমে।
এবারে বলি যে স্কিনের সমস্যার ক্ষেত্রেও কিন্তু কফকেতু রস খুব ভালো কাজ করে থাকে। অর্থাৎ যে সকল স্কিনের সমস্যা খুব সহজে সারানো সম্ভব হয়ে ওঠে না, সেই সব সমস্যাগুলো সমাধান করার জন্য আমাদের কিন্তু কফকেতু রস ভীষণ এফেক্টিভ একটি মেডিসিন। এই মেডিসিনটি যদি ব্যবহার করা হয় কোনো স্কিন সমস্যার ক্ষেত্রে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু একটু লং টাইম ধরে ব্যবহার করতে হয়, কিন্তু ব্যবহার করার ফলে কিন্তু সেটা সম্পূর্ণভাবে সেরে যায়। তা আমাদের সবারই দরকার যে কফকেতু রস খুব সুন্দরভাবে নিজেদের সমস্যার জন্য ব্যবহার করে আমরা সমাধান এবারে যেমন ধরুন আমাদের অনেকেরই দেখবেন গলায় যেন কিছু আটকে আছে, অর্থাৎ কফ যেন গলাতে আটকে আছে। কফকেতু রস মানেই কিন্তু এই বুকের মধ্যে ফুসফুসের মানে ফুসফুস বা লাংসের মধ্যে গলার মধ্যে যে কফগুলি জমে থাকে, এই কফগুলিকে সম্পূর্ণভাবে গলিয়ে বের করে দেওয়াটাই কিন্তু এই কফকেতুর প্রধান কাজ। আমরা অনেক সময় খুব চিন্তিত হয়ে পড়ি যে বুকের মধ্যে কফ জমে আছে, তাহলে আমরা কিভাবে সেটাকে বের করব। সেই জন্য এই কফকেতু রসের কিন্তু মেন যে ভূমিকা সেটাই কিন্তু কফটাকে গলিয়ে শরীর থেকে বের করে দেওয়া। কফ যদি গলার মধ্যে, বুকের মধ্যে, লাংসের মধ্যে জমতেই থাকে, তাহলে কিন্তু পরবর্তীকালে আপনাদের শ্বাসকষ্ট হবার কিন্তু একটা সম্ভাবনা থেকেই যায়। এবং অনেকেরই দেখবেন আস্তে আস্তে কিন্তু শ্বাসকষ্ট বৃদ্ধি পেতে থাকে, যাদের আর কি শ্বাসকষ্ট আছে। তা সেই ক্ষেত্রে আমরা বলবো আপনারা অবশ্যই কফকেতু রস, কফজনিত সমস্যায় যারা কষ্ট পান, তাদের ক্ষেত্রে কিন্তু এই মেডিসিনটি বরদান স্বরূপ। আপনারা অনেক পেশেন্ট দেখবেন যে সে প্রত্যেক দিনই প্রচুর পরিমাণে কফ বের করে দিচ্ছে, কিন্তু তাও তার কফ বের হওয়া কিছুতেই শেষ হচ্ছে না। এমনও পেশেন্ট আমরা দেখেছি যার বয়স হচ্ছে 80 বছর, সে বলছে গত 40 বছর ধরে আমি বাটি বাটি কফ প্রত্যেক দিন ফেলে দিই, কিন্তু এত কফ তৈরি হয় কোথা থেকে আমি বুঝতে পারি না। তো স্বাভাবিক, তিনি তো বুঝতে পারবেন না, এটা স্বাভাবিক। যে কফকেতু রস কফটাকে সম্পূর্ণভাবে বিনাশ, অর্থাৎ কফ যত আপনার শরীরে উৎপাদিত হবে, যত কাশির মাধ্যমে কফ বের হতে থাকবে, ততই কিন্তু আপনার চিন্তার বিষয় যে কফ কাশি বা হবে কেন, আর কফ বা বেরোবে কেন। তাহলেই কিন্তু ভাববেন যে ভিতরে এমন কোনো ডিসঅর্ডার রয়েছে যার ফলে প্রচুর পরিমাণে কফ উৎপাদন হচ্ছে। সেই উৎপাদন যখনই হবে কফ, ন্যাচারালি স্বাভাবিকভাবে সে আপনার ক্ষতি করে যাচ্ছে শরীরের ভিতরে, লাংসের মধ্যে, এবং আপনার মধ্যে একটা শ্বাসজনিত অ্যাসমা যেটাকে বলা হয়, শ্বাসকষ্ট, এটা অটোমেটিক্যালি কিন্তু হতে থাকবে পরবর্তীকালে। এবং যাদের দীর্ঘদিন ধরে এই রকমের সর্দি কাশি থাকে, কফের সমস্যা থাকে, তাদের কিন্তু হয়। এবারে শ্বাসকষ্টের সঙ্গে আমাদের এই কফকেতু রসের একটা খুব ভালো সম্পর্ক রয়েছে। যদি লাংসের মধ্যে কফ জমতেই থাকে, অটোমেটিক্যালি সেখানে আমরা দেখতে পাই যে কফ জমে জমে অটোমেটিক্যালি লাংসের যে ভিলাই আছে, আরও যে সরু সরু রাস্তাগুলি আছে বাতাস চলাচল করার জন্য, সেখানে রাস্তাগুলো আরও সরু হয়ে যাচ্ছে, যার ফলে শ্বাসকষ্ট কিন্তু ক্রমশ বাড়তে থাকে। এরকম সমস্যায় বহু পেশেন্ট কিন্তু খুব কষ্ট পায়। যাই হোক, কফকেতু রস সেইভাবে আমাদের বিভিন্নভাবে সহযোগিতা করে থাকে। আমরা আজকের ভিডিও আমাদের এখানেই শেষ করছি। পরবর্তীকালে যদি কোনো মেডিসিন, কোনো রোগ নিয়ে আপনাদের জানার আগ্রহ হয়, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করবো আপনাদের সমস্যার সমাধান করার জন্য। তবে এইভাবে আমাদের শারীরিক ক্ষমতা বৃদ্ধি করতে, টনসিল যদি থাকে কারো, তা সারাতে, ইমিউনিটি সিস্টেম বৃদ্ধি করতে, এবং সর্দি কাশি সারাতে, সাইনাস সারাতে, কফজনিত সমস্যা সারাতে, এছাড়াও বহুবিধ সমস্যা সারাতে কিন্তু আমাদের কফকেতু রস ভীষণভাবে সহযোগিতা করে থাকে। তাই আমরা বলবো আপনারা অবশ্যই আয়ুর্বেদিক মেডিসিন ব্যবহার করার চেষ্টা করবেন বেশিরভাগ করে, যাতে আপনারা প্রাকৃতিকভাবে ন্যাচারাল শক্তিকে কাজে লাগিয়ে
আপনারা সম্পূর্ণভাবে রোগমুক্ত থাকতে পারেন। কারণ এটা জানবেন অবশ্যই যে আমাদের প্রাকৃতিক ক্ষমতার উপরে কোনো ক্ষমতা কিন্তু নেই। অর্থাৎ প্রাকৃতিক শক্তির কাছে আমরা যদি নিজেদেরকে সঁপে দিতে পারি তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা লাভবানই হব। সেই জন্যই আমরা সবসময় চাইবো যে আপনারা আয়ুর্বেদিক চিকিৎসা করে ভালো থাকুন। সেই সঙ্গে বলবো যে আপনারা আয়ুর্বেদিক চিকিৎসা নিজেরাই তো করাবেন অবশ্যই। যে কোনো সমস্যা হলে প্রথমে আয়ুর্বেদিক চিকিৎসা করে সারবার চেষ্টা করবেন। আর যদি কেউ থাকেন যে আয়ুর্বেদিক চিকিৎসা কখনো করেননি, তিনি জানেন না, বোঝেন না, ইচ্ছাও নেই, তাকেও উপদেশ দেবেন, তাকেও সহযোগিতা করবেন যাতে তিনিও আয়ুর্বেদিক চিকিৎসা করেন। আয়ুর্বেদিক চিকিৎসা করলে যে লাভ হবে সেটা কিন্তু তিনি পরবর্তীকালে চিকিৎসা করার পরে কিন্তু বুঝতে পারবেন। তা সেক্ষেত্রে আমরা কিন্তু আপনাদের কাছে এটুকুই আবেদন জানাই যে আপনারা আয়ুর্বেদিক চিকিৎসা গ্রহণ করে ভালো থাকুন, সমস্ত রোগের হাত থেকে সম্পূর্ণভাবে সুস্থ থাকুন। নমস্কার, থ্যাংক ইউ, ধন্যবাদ।